हाय फ्रेंड्स আমি আব্দুল ওহাব আর আপনারা দেখছেন টুকটাক 9। আমরা 100 সিসি বাইকে বসিরহাট থেকে দার্জিলিং ট্যুর শুরু করেছি। আজকে তার দ্বিতীয় পর্ব। গতকাল আমরা রাত্রে শিলিগুড়ি হোটেলেই ছিলাম, শিলিগুড়ি পৌঁছেছিলাম। সকালে শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতে থাকুন সেই ভিডিও। সারা রাত বৃষ্টি, সারা রাত বৃষ্টির পরে সকালবেলাও বেশ সকাল 8টা পর্যন্ত বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টিটা একটু থেমে গেছে, তাই আমরা এই মুহূর্তে সব বেরোলাম। আমরা যাচ্ছি মিরিক হয়ে দার্জিলিং। রাস্তার ভিউ তো দেখতেই পাচ্ছেন। সারা রাত বৃষ্টির পরে সবুজ ঘাস এবং আশেপাশের যে চা বাগানগুলো কত সবুজ লাগছে, আর দূরে তো পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, মানে একটা আলাদা অনুভূতি। আমরা এই ভিউ দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি। আপনারাও সবুজ চা বাগান দেখতে দেখতে যখন আমরা এগিয়ে চলছি, তখন আর লোভ সামলাতে পারলাম না। নিরুপায় হয়ে এই চা বাগানের পাশে দাঁড়িয়ে পড়লাম, আর সাথে ফোনটা বের করে কিছু সেলফি, এগুলো তো নিতেই হবে। তা না হলে এগুলো তো মনে রাখার ব্যাপার আছে না, এইগুলোই তো স্মৃতি হয়ে থাকবে। এই চা বাগান আবার কবে আসবো দার্জিলিং, আর এই বর্ষার দার্জিলিং এটা আলাদা রূপ, আলাদা মায়াবী রূপ। আজ নবমীর পূর্ণ লগ্নে আমরা বসিরহাট থেকে ছেড়ে আমরা এসেছি এখন শিলিগুড়ি থেকে চলেছি দার্জিলিংয়ের পথে। এবং এত সুন্দর ভিউ পয়েন্ট আমরা সবাই মিলে খুব এনজয় করছি। প্রত্যেক কটা লোক আনন্দ নিচ্ছে এবং এত সুন্দর ভিউ আপনারা দেখুন। এবং আমরাও আছি, কাকু আছে, খুব সুন্দর। তবে স্পেশালি থ্যাঙ্কস ফর গড যে গিফটেড আওয়ার নেচার। এখানে দাঁড়িয়ে আমরা কিছু ছবি তুললাম, কিছু শর্ট ভিডিও নিলাম।
পাশে আশের দৃশ্যগুলো অনুভব করলাম। তারপর শুভজিৎ আমার থেকে মাইকটা নিয়ে কিছু বললো, আপনারা শুনলেন। এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তায় বৃষ্টির জল কোথাও কোথাও দাঁড়িয়ে আছে, অসুবিধা নেই, ভালো লাগছে। কিন্তু বৃষ্টি যদি বেশি হয় সেটাই হবে আমাদের কাছে খারাপ, কারণ পাহাড়ি পথ সবই তো জানেন। তার উপর 100 সিসি বাইক। আমরা এই 100 সিসি বাইক নিয়ে যখন বাড়ির থেকে বেরোই, আমাদের অনেকেই আমাদের নিষেধ করেছে, কিন্তু আমরা তাদের কথা শুনিনি। আমরা ডিসিশান নিয়েছি, সবাই তো বড় বড় বাইক নিয়ে যায়, 250 সিসি, 300 সিসি, 350 সিসি। আমরা 100 সিসি বাইক নিয়েই যাব। তো সেই মতো তাদের কথা অমান্য করেই এক প্রকার বাড়ির থেকে বেরিয়েছি। বিশেষ করে আমার বাবা মা, তারা তো নিষেধ করেছে। আরও আমাদের যারা আত্মীয় স্বজন বন্ধু, তারাও বারণ করেছিল, কিন্তু সত্যি কথা বলতে তাদের কথা শুনিনি। যাই হোক, বলতে বলতে আমরা একটা ব্রিজের কাছাকাছি এসে গেছি। ব্রিজটা পার হচ্ছি। সম্ভবত এই ব্রিজটার নাম দুধিয়া ব্রিজ। যদি ভুল কিছু বলে থাকি একটু জানিয়ে দেবেন। মানুষের তো ভুল হতে পারে, তবে মনে হচ্ছে দুধিয়া ব্রিজ, যতদূর জানি। তো দুধিয়া ব্রিজ পার করার পরপরই আসলে আমরা পাহাড়টাকে আরও এক্সপ্লোর করব। মানে দুধিয়া ব্রিজটা পার করলেই পাহাড়ের শুরু, আর তার আগে ছিল হালকা আপ, আস্তে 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 উঠছিল। কিন্তু দুধিয়া ব্রিজটা ক্রস করার পরে পাহাড়ের যে বাঁকা রাস্তা, সেটাই শুরু। তো দেখতে থাকুন সামনে। ব্রিজটা পার করে আমরা সামনে এগোতেই আস্তে আস্তে মনে হতে লাগলো যে আমরা উপরে উঠছি। বেশ খানিকটা উপরে উঠে গেছি মুহূর্তের মধ্যে। দেখতে পাচ্ছেন সাইডে ঢাল, পাহাড়ের ঢাল দেখলেই বোঝা যাচ্ছে যে আমরা বেশ খানিকটা উপরে উঠে এসেছি। পিছনে শুভজিৎ, সন্দীপ, ওরা আসছে। দীপঙ্করদা বাইক চালাচ্ছে, আর আমার সামনে সম্ভবত মহসিন এগিয়ে গেছে। সন্দীপ এবং সোমনাথ পালসার গাড়ি, আর এই যে শুভজিৎ আর অমিত বসে আছে 100 সিসি বাইক স্প্লেন্ডার। আর মহসিন ও সিঙ্গেলে আছে, সুজুকি জিক্সার। আর আমি যে বাইকতে বসে আছি, এই যে এটা সিটি 100 সিসি বাইক। পাহাড়ের আঁকা বাঁকা পথ দিয়ে যখন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠছি, বারবার মনে হচ্ছে যে একটু দাঁড়িয়ে যায়, একটু দাঁড়িয়ে যায়। কিন্তু দাঁড়ালে তো চলবে না। এদিকে দীপঙ্করদা তাড়া লাগাচ্ছে, আরে এতটা পথ তো যেতে হবে, চলো চলো 100 সিসি বাইক নিয়ে। বুঝতে পারছেন?
শেষমেশ আবার দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, তোলার পরে আবার রওনা দিলাম সামনের দিকে। পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে এগোতে লাগলাম এবং বেশ চড়াইটা ভালোই বোঝা যাচ্ছে। মিরিক যাওয়ার পথে এই রাস্তায় যে বিউটি পাবেন মুখে বলার মতো না, না দেখলে বিশ্বাস করতে পারবে না যে এত সিনিক বিউটি। আর আমি এর আগে একবার মিরিক দার্জিলিং এসেছি, তো এখানে এই বাঁধগুলোকে বসে থাকতে দেখেছি। এখান থেকে বেশ খানিকটা জায়গা, প্রায় 1-1.5 কিলোমিটার জায়গায় আপনারা এই সাইডে যে ওই যে ব্যারিকেড মতো করা আছে, রোড প্রোটেকশান ওয়াল, ঠিক ওর মাথায় বসে থাকে। আপনি দাঁড়িয়ে এদের হাতে খাবারও দিতে পারেন, আপনার হাত থেকে খাবার নিয়ে যাবে, কিচ্ছু বলবে না। এরা খুবই ভালো। দেখতে পাচ্ছেন সব দৌড়দৌড়ি করছে, গাড়ি আসলে তার পাশে যাচ্ছে। মানে সবাই যারা আসে এই রাস্তায় সবাই তো এরা মানে এদেরকে খাবার দিয়ে যায়, যার কারণে এরাও ভাবছে যে আমরাও খাবার দেবো, যদিও আমরা খাবার সেইভাবে কিছু সঙ্গে করে নিয়ে আসিনি, যার জন্যে ওদের দিতে পারলাম না। তো যাই হোক, আমরা দেখতে দেখতে এগিয়ে যাচ্ছি বিউটি, এবং বেশ আস্তে আস্তে উপরের দিকে উঠছি, এবং পাহাড়ে উপরে ওঠার যে ফিলিংস সেটাকে আমরা অনুভব করছি। আস্তে আস্তে আমাদের কানের ভিতরে যে একটা পটপট আওয়াজ, মানে না শুনতে পাওয়া, কানে কম শোনা, সেটা শুরু হয়ে গেছে অনেকের। এটাই পাহাড়ের নিয়ম, যে হাই অল্টিটিউডে গেলে কানের একটা তালা লাগা ভাব চলে আসে। যেতে যেতে আমরা একটা ভিউ পয়েন্ট পেলাম, সবাই সেখানে আবার দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে বেশ কিছু ছবি টবি তুললাম, এবং পাহাড় থেকে শিলিগুড়ি শহরটাকে পাখির চোখে একবার দেখে নিলাম। খুব সুন্দর লাগছে যে শিলিগুড়ি শহরটাকে পাহাড় থেকে কেমন দেখায়, দূর থেকে কেমন দেখায়, উপর থেকে কেমন দেখায়, সেটা আমরা এখান থেকে দেখলাম। আমরা এই আস্তে আস্তে মাঝপথে আবার একটু ছিটেফোঁটা আমরা বৃষ্টি পেলাম, যার জন্য অনেকে রেনকোটও পরেছে। শুভজিৎ তো এখনও রেনকোট পরে আছে, অমিত রেনকোট পরে আছে, আমি খুলে ফেলেছি যদিও, কিন্তু বৃষ্টি কম বেশি আমরা পেয়েছি। আমি জানি না সামনে কী হবে, আকাশ তো মেঘলা, তার মধ্যেই ছবি টবি শ্যুট করে মোটামুটি আমরা এগোচ্ছি, দেখছি। দেখুন কত সুন্দর লাগছে। এর চেয়ে ভালো কিছু আর হয় না।
যেতে যেতে আবার একটা ভিউ পয়েন্টে আমরা দাঁড়িয়ে গেলাম এবং এইটুকু আসার মাঝখানেও আমরা বৃষ্টি পেয়েছি। বেশ আবার কিছুটা বৃষ্টি হয়ে গেল এবং দূরে দেখতেই পাচ্ছেন যে মেঘগুলো যেন ঝুলে আছে, মানে মেঘ থেকে অলরেডি বৃষ্টি হচ্ছে সেটা আমরা বুঝতে পারছি। যদিও আমরা এখানটা দাঁড়িয়ে আছি, এখানে বৃষ্টি নেই, কিন্তু আমরা বৃষ্টিটা পেরিয়ে এসেছি। যাই হোক, এবার বৃষ্টির জন্য আমরা স্লো হয়ে যাচ্ছি, তার উপরে আবার এই বারবার দাঁড়ানো, তো আমরা এখানে আর বেশি দেরি না করে আবার যাচ্ছে আমরা আবার রওনা দিলাম। এবং ওয়েদারও ভালো না, জানি না সামনে আরও কি আছে। যাই হোক, যেতে যেতে আমরা টিংলিং ভিউ পয়েন্টের খুব কাছাকাছি চলে আসলাম। সামনেই টিংলিং ভিউ পয়েন্ট, তার আগের যে বিউটিটা দেখতেই পাচ্ছেন, দূরে পাহাড়, তার উপরে মেঘগুলো যেন তুলোর মতো ভাসছে, মনে হচ্ছে কেউ সাজিয়ে রেখেছে, মেঘের ওপরে তুলো কেউ বসিয়ে রেখেছে। এই ভিউ না দেখলে, সামনাসামনি না দেখলে বিশ্বাস করবেন না কতটা সুন্দর। জানি না ক্যামেরায় কতটা আসছে, তো যাই হোক ভালো লাগছে। আর মেঘের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে, পাহাড়ি মেঘের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে আমরা এগিয়ে যাচ্ছি। কখনো ভিজে যাচ্ছি, আবার কখনো রেনকোট পরতে হচ্ছে দাঁড়িয়ে, আবার খুলতে হচ্ছে, এই করতে করতে আমরা এগিয়ে চলছি। আমরা মহসিন, আমিষ, দীপঙ্করদা এগিয়ে যাচ্ছি, পিছনে সন্দীপ, সোমনাথ, শুভজিৎ, অমিত, ওরা আসছে। অনেকটা চড়াই এখানে, দেখতেই পাচ্ছেন আশেপাশের যে টি গার্ডেন, কত সুন্দর টি গার্ডেনগুলো এখানে। আরও যত সামনে আমরা এগিয়ে যাব তত আরও বেশি ভালো পাবো, এটা আমরা আশা করছি। যাই হোক, পাহাড়ের যে ঢালের ঢালটাই টোটাল চা বাগান। পাহাড়ের ঢাল মানেই চা বাগান। দেখুন, আমরা টিংলিং ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। এখানে আমরা দাঁড়িয়ে কিছু ছবি তুলছি, দেখতে থাকুন ভিউটা।
এখন সময় দুপুর 12:30। সবারই পেটে টান পড়েছে, তাই খুব বেশি দেরি না করে আমরা পাশে একটা হোটেল পেলাম। সেই হোটেলে যেয়ে আমাদের কিছু কিছু জনের ইচ্ছা ছিল যে ভাত খাওয়ার, অনেকের ইচ্ছা যে রুটি খাওয়ার। তো যাই হোক, আমরা সবাই মিলে ডিসিশন নিলাম যে রুটি আলুর দম খাবো। যাই হোক, রুটি এবং আলুর দম, স্যালাড, চাটনি এই দিয়ে মোটামুটি একটা নাস্তা বলুন, দুপুরের খাবার বলুন, যাই হোক হলো। পরে আবার দেখা যাবে। আই লাভ মিরিক। আই লাভ মিরিকের সামনে আমরা দাঁড়িয়ে কিছু ছবি তুললাম। এবং সত্যি কথা বলতে কি, আমরা এই ভিউ পয়েন্টে যা আনন্দ পেয়েছি, এর আগে যতগুলো ভিউ পয়েন্ট এত আনন্দ কোথাও পাইনি, এত বিউটি আমরা কোথাও পাইনি। যাই হোক, এটা মিরিকের টিংলিং ভিউ পয়েন্ট। আমরা হোটেলে আছি, হোটেলের ছাদে থেকে কিছু ভিউ নেওয়ার চেষ্টা করছিলাম। যাই হোক, এখান থেকে আমরা খাওয়া দাওয়ার পরে এবার রওনা হতে হবে। তার আগে কিছু ছবি টবি তুলে আমরা এগোচ্ছি। বৃষ্টি হয়ে গেল আবার এক পশলা। সুন্দর রডোডেনড্রন ফুল, বিভিন্ন ধরনের পাহাড়ি ফুল হয়ে আছে। তার মাঝখান দিয়ে মেঘের মধ্যে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন সামনে মেঘ ভর্তি, আর এই মেঘে যখন তখন ভিজিয়ে দিচ্ছে, যখন তখন মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, ভিজে যাচ্ছি। যাই হোক, চলুন দেখি সামনে কি আছে। আমরা মিরিক লেকের দিকে এগিয়ে যাচ্ছি এবং আমরা মিরিক লেকের পাশ দিয়ে যখন গেছি, টোটাল মেঘে ঢাকা। লেকের কোনো অংশই আমরা দেখতে পাইনি, দুঃখিত, আপনাদেরকে দেখাতে পারলাম না। এবং প্রচণ্ড বৃষ্টি। যাই হোক, বৃষ্টি তো কমছে না, প্রায় বৃষ্টি হচ্ছে এবং আমাদের পথ আটকে যাচ্ছে, দাঁড়িয়ে যাচ্ছি। বৃষ্টিতে গাড়িও বেশি চালানো যাচ্ছে না এবং আমরা অনেক ভিউ পয়েন্টকে মিস করেছি। যেমন নেপালের পশুপতি মার্কেট, আমাদের ভিতরে যাওয়ার ইচ্ছা ছিল, বৃষ্টির জন্য আমরা যাইনি। সীমানা ভিউ পয়েন্ট আমরা এক্সপ্লোর করতে পারিনি, যদিও দাঁড়িয়েছিলাম, কিন্তু ছবি তোলার মতো পরিস্থিতি ছিল না, এত বৃষ্টি। বিশেষ করে আমরা নেপাল বর্ডারে ঢোকার আগে, মানে মিরিক ছাড়ার পর থেকেই আমরা বৃষ্টির কবলে পড়ি। এতটাই বৃষ্টি যে আমরা মানে ভিজে সব ঠান্ডায় কাঁপছি। আর সেই মুহূর্তে আমরা মোবাইল আর বের করতে পারিনি, ক্যামেরা বের করতে পারিনি যে ছবি তুলব। তো যাই হোক, আপনাদেরকে আর দেখাতে পারলাম না, এর জন্য দুঃখিত। নিশ্চয়ই আমরা চেষ্টা করব পরের বারে আবার কোনো ভিডিও এনে ওই অংশটুকু দেখানো। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, টুকটাক 9। আর আপনারা লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। এবং আমার এই নতুন প্রচেষ্টা যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আমাকে উৎসাহিত করবেন। সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য।